হাই গাইজ, আমি আগে একটা ওয়াশিং মেশিনের ভিডিও দিয়েছিলাম। ওয়াশিং মেশিনে কাপড় ধুতে যখন ফাইনাল স্পিন ঘুরতো, ওয়াশিং মেশিনটা কেঁপে কেঁপে সারাক্ষণ দৌড়ে বেড়াতো। আমার আগের ভিডিওটা যে যে দেখেছেন সেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের কাছে সলিউশন চেয়েছিলাম, পাইনি। তো আমার ছেলে সলিউশনটা বার করলো। ওয়াশিং মেশিনটা ছিল স্ট্যান্ডের উপর, স্ট্যান্ডের চাকা লাগানো ছিল, চাকাটার জন্যই দৌড়ে বেড়াতো। আগে বুঝতে পারিনি। তো ছেলে কীভাবে বুঝলো, তো স্ট্যান্ডটা সরিয়ে দিয়ে এরকম 4টা পায়া অনলাইনে অর্ডার করে নিয়ে আসলো, এনে লাগিয়ে দিল। তো আজ কাপড় ধুয়ে দেখি প্রবলেমটা সলভ হলো কি না। আপনারাও দেখতে থাকুন, আজ ধুয়ে দেখব। কাপড় দিয়ে দিলাম, দেখি এই দেখুন আজ একটু বলে দৌড়ে বেড়াতে পারছি না। কাপড় ধোয়া হয়ে গেল, তবু এক জায়গাতেই আছে। আগে তো দৌড়ে বেড়াতো, আর সুন্দর এক জায়গাতেই আছে। সবাই ভালো থাকবেন, বাই।